সান্দাকফুর ভয়ঙ্কর ভয়ঙ্কর সুন্দর পরিবেশে আজকের ভিডিও। এবং ইটস লাইক এর আগেও বরফ অনেক জায়গায় দেখেছি, গুরুডোকমার, ইউবিসামদাং, লাদাখ, কারতুংলা, প্যাংগং, জুলুক, লুংথুং, হিমাচল, ভুটান, বাট দিস টাইপ অফ ওয়াইল্ড বিউটি লাইক আজকে পুরো একদম স্টর্ম চলছে। এই স্টর্মটা বরফের মধ্যে স্নোস্টর্ম, এটা আগে আমি কখনো পাইনি। জাস্ট ইউ ক্যান জাস্ট লিসেন টু দ্যাট সাউন্ড অফ দ্য স্টর্ম। আর হঠাৎ করে রোদ উঠলো। রোদটা কিন্তু একটু ডেঞ্জার বরফের ক্ষেত্রে, কারণ বরফটা গলা শুরু হয়ে যায়। আমরা যখন গাড়িতে ফিরবো, রাস্তা যেহেতু পুরোপুরি বরফে ঢাকা, একটু সমস্যা হতে পারে। বাট জাস্ট লাইক হেভেন। খেলতে পারছি না, কিন্তু সকলকে হ্যাপি হোলি। যদিও এই ভিডিওটা যখন পোস্ট হবে হোলি পেরিয়ে যাবে আশা করি, বাট ইটস লাইক হ্যাপি হোলি অ্যান্ড ইটস আ ওয়ান্ডারফুল ফিলিং বিং হিয়ার অ্যাট দ্য নর্থমোস্ট পার্ট অফ ওয়েস্ট বেঙ্গল, সান্দাকফু। প্লিজ ডু ভিজিট। খুব রিস্কি একটা জার্নি, বিশেষ করে কালীপুখরির পর থেকে টুমলুং পেরিয়ে অনেকটা আসবার পরে কালীপুখরি, সেখান থেকে রাস্তা বলতে কিছুই নেই, একদম অফ রোড ট্রাভেল। কিন্তু যদি একটু রিস্ক অ্যাডভেঞ্চারাস, একটু রিস্কি জার্নি পছন্দ হয়, তাহলে এটা একটা অসাধারণ ট্রিপ হতে পারে। সুতরাং বেস্ট উইশেস, আবার একবার হোলি মুবারক। থ্যাংক ইউ এভরিওয়ান, থ্যাংক ইউ।